Assalamualaikum, welcome back to my channel. सबाई के स्वागतम जानिए शुरू करछि आमादेर आजकेर रेसिपी। आमादेर आजकेर रेसिपी होच्छे चिकेन जाल रोस्ट। आमी माझे मध्ये जाल रोस्ट जेभावे रान्ना करी सेई रेसिपिटा आजके आपनादेर साथेओ शेयर करब। आशा करी रेसिपिटा सबार काछे अनेक भालो लागबे। ताहले चलुन देखी किभावे एई मजादार जाल रोस्टटा रान्ना करते हय तार पुरो प्रस्तुत प्रणालीटा। आजकल मजार जाल रोस्ट रान्ना करार जो आगे मसलाटा तैरी दिए दीचे एखे हाफ कप परिमाण टक दई। हमें पानीटा फेले दी पानीटा सह एखे दिए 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 दीचे एखे आधा कप परिमाण प्याज बेरेस्ता और एखन एड कर दीची हमें यने हाफ चा चामच परिमाण सदा गोलमरीच। एखन एड कर दीची हमें छोटो साइज़ दुईटा जयत्री और दिए दीची छोटो साइज़ एक जयफल। जखन एगुला देवा हुए गेछे एखन एड कर दीची हमें देड़ टेबिल चामच परिमाण किशमिश। एखन एड कर दीची हमें मीडियम साइजेर दुईटा काचा पेंयाज कुचि करे निएछि एड कर दिलाम। पेंयाज जखन देवा हुए गेछे एखन एड कर दीची हमें पाँचटा काचा मरीच और एखन एड कर दीची हमें एक टेबिल चामच परिमाण लाल मरीचेर गुड़ा और दिए दीची एखाने एक टेबिल चामच परिमाण धनियार गुड़ा और दिए दीची एखे एक टेबिल चामच परिमाण गरम मसलार गुड़ा और एखन एड कर दीची हाफ चा चामच परिमाण शाही जीरा। जखन एगुला देवा हुए गेछे एखन एड कर दीची हमें और दसटार मतो काजू बादाम और छय सातटार मतो काठ बादाम। एगुला जखन एड करा हुए गेछे एखन आमी अल्प परिमाण एकटु पानी दिए तारपर भालो करे ब्लेंड करे निब। आमी ब्लेंड करे निएछि। जखन ब्लेंड करा हुए गेछे एखन एक साइडे रेखे आमी चिकेनेर काछे चले आसलाम। आजके रोस्टेर जन्य आमी एखाने निएछि छयटा लेग पिस और पिसगुलो खूब भालो करे धुए तारपर पानीटा झरिए निते हबे। आर आमी किन्तु चिकेनेर गाए एकटु एकटु करे दाग केटे दिएछि चिकन चिकन करे एते करे किन्तु भितरे मसला ढुकबे। आर दिए दिच्छि परिमाण मतो लवण और अल्प परिमाणे दिए दिच्छि एकटु जर्दार रंग। एटा कालारेर जन्य आमी एड करेछि। आपना चाइले किन्तु एई जर्दार रंगटा बाद दिते पारबेन हलुदेर गुड़ा दिएओ माखिए निते पारबेन। এখন ভালো করে লবণের সাথে এবং জর্দা রঙের সাথে চিকেনগুলো মাখিয়ে নিতে হবে আর মাখিয়ে নেওয়ার আগে অবশ্যই ভালোভাবে পানিটা ঝরিয়ে নিতে হবে। এর মধ্যে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন চিকেনগুলো এক সাইডে রেখে আমি চুলায় চলে আসলাম। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন হালকা কিছু গরম হয়ে এসেছে তখনই এই পর্যায়ে দিয়ে দিতে হবে চিকেনগুলো। আমি এখন এক এক করে চিকেনগুলো প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। हमें चार पिस चिकेन दिए दिए कारण सबगुलो एखाने एखन एकसाथे भाजा जाबे ना। आगे चार पिस भेजे निये तारपरे बाकी दुई पिसो भेजे निब। अपेक्षा करते होबे देड़ मिनट करे। आमी देड़ मिनट पर चिकेनटा उल्टिए निएछि आर देड़ मिनट करे तीन मिनटेर मतो दोनो साइड आमी भेजे निब। तबे एर चेये बेशी भेजे नेओयार कोनो प्रयोजन नाई ताहले किन्तु चिकेनटा बेशी शक्त होये जाबे। चिकेनगुलो आमी उल्टिए निएछि एर मध्ये देखते पाच्छेन ए साइडटा किन्तु हये गेछे। अपेक्षा करछि आरो देड़ मिनट। फिर आसलाम आरो देड़ मिनट पर एर मध्ये किन्तु चिकेनगुलो दोनो साइडे हये गेछे आमी उठिए निच्छि। चिकेनगुलो एर मध्ये उठानो हये गेछे। बाकी जे दुई पिस छिलो ए दुई पिसो आमी पैनर मध्ये दिए दिलाम ठीक एक ही भावे भेजे निच्छी। एर मध्ये किन्तु ए दुई पिस चिकेनो हये गेछे एखन आमी उठिए निच्छी। सबगुलो चिकेन भाजा हये गेछे। भेजे रखा चिकेनगुलो एक साइडे रेखे चले जाच्छी चूलाय। जे पैनर मध्ये आमी चिकेन भेजेछिलाम ए पैनर मध्ये दिए दिच्छी दुईटा तेजपाता तीन चारटा मतो एलाच चार पाँचटा लवंग। सबगुलो मसला जखन देवा हुए गेछे एखन हालका आचे एकटु भेजे निते हबे फ्लेवर आसा पर्यन्त। एक कयेक सेकेंडेर मतो भेजे निले हबे सुंदर एकटा फ्लेवर बेर हुए गेछे। एखन एर मध्ये एड करे दिच्छी जे मसलागुलो आमी आग थेके ब्लेंड करे निएछिलाम ए मसलागुलो एड करे दिलाम। मसलागुलो जखन देवा हुए गेछे एखन हाताटा दिए भालोभाबे नेड়েচেড়ে निते हबे। आमी भालोभाबे नेড়েচেড়ে तेलेर साथे मिशिए निएछि। जखन मिशानो हुए गेछे एखन एर मध्ये एड करे दिच्छी आमी एक टेबिल चामच परिमाण रसुन बाटा और एड कर दीची एखे एक टेबिल चामच परिमाण आदा बाटा। जख एगुल देवा गए हाथाटा दिए भलोभ नेड़े चेड़े मिसिए नीते।
আমি নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর যে ব্লেন্ড করেছিলাম এই ব্লেন্ডারে জারটা ধুয়ে আমি একটু পানি দিয়ে দিচ্ছি, যাতে মশলাটা পড়ে না যায় আর যেন মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া যায়। একটু পানি অ্যাড করে দিলে মশলাটা খুব ভালোভাবে কষানো যায় আর মশলা থেকে কোনো কাঁচা গন্ধ আসে না। যখন পানিটা দেওয়া হয়ে গেছে, ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ঢাকনাটা ডেকে আমি কষিয়ে নিয়েছি 7 থেকে 8 মিনিটের মতো। এরই মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন তেলটা উপরে ভেসে এসেছে আর মশলাগুলো নিচে পড়ে গেছে, তার মানে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আর চিকেনগুলো দেওয়ার আগে কিন্তু মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়াটা খুবই জরুরি। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক এক করে চিকেনগুলো। এর মধ্যে সবগুলা চিকেন আমার দেওয়া হয়ে গেছে। যখন চিকেনগুলো দেওয়া হয়ে গেছে, এখন হাতাটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়ামেতে আছে। আমি কিন্তু এখানে এক্সট্রা কোনো তেল অ্যাড করিনি, আমি যে তেলের মধ্যে চিকেনগুলো ভেজেছিলাম এই তেলের মধ্যে কিন্তু চিকেনগুলো রান্না করে নিচ্ছি। তবে আপনার চাইলে তেলের পরিমাণ বাড়িয়ে এবং কমিয়ে নিতে পারবেন। এর মধ্যে চিকেনগুলো হালকা করে মশলার সাথে মিশিয়ে নিয়েছি আর এখন অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি কিন্তু চিকেন ভাজার সময় লবণ অ্যাড করেছিলাম, সেটা বুঝে কিন্তু লবণটা অ্যাড করতে হবে। লবণ যখন দেওয়া হয়ে গেছে, ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনাটা ঢেকে দিচ্ছি 2 মিনিটের জন্য। ফিরে আসলাম 2 মিনিট পর। 2 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি আর হাতাটা দিয়ে এখন ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আমি হাতাটা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আমি মশলার সাথে যখন চিকেনটা মিশিয়ে নিয়েছি বা কষিয়ে নিয়েছি 2 মিনিটের মতন, এখন অ্যাড করে দিতে হবে এখানে 1 কাপ পরিমাণ পানি। আমি এখানে 1 কাপ পরিমাণ পানি অ্যাড করেছি, আপনার চাইলে বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারবেন। তো আমি 1 কাপের বেশি এখানে অ্যাড করছি না। পানিটা যখন দেওয়া হয়ে গেছে, এখন হাতাটা দিয়ে আলতোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর ঢাকনাটা ডেকে রান্না করে নিয়েছি প্রায় 10 মিনিটের মতো। আর এই 10 মিনিটের ভিতরে কিন্তু জলটা অনেকটাই আঠালো ভাব চলে এসেছে আর জলটা কিছুটা কমে এসেছে। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়ামেতে ছিল। আমি আবারও নেড়েচেড়ে একটু মিশিয়ে নিয়েছি আর এখন অ্যাড করে দিচ্ছি আমি 1/2 চা চামচ পরিমাণ কেওড়া জল। এখানে 10-12 ফোঁটার মতো আছে, তবে আপনার চাইলে এখানে গোলাপ জলটাও অ্যাড করতে পারবেন, তবে পরিমাণে খুবই কম দিতে হবে। আর এখন অ্যাড করে দিচ্ছি আমি 1 টেবিল চামচ পরিমাণ কিশমিশ আর 4টার মতো আলু বোকরা। আরও অ্যাড করে দিচ্ছি আমি 1/2 টেবিল চামচ পরিমাণ ঘি। যদি হাতের কাছে ঘিটা থাকে তাহলে অ্যাড করে দিবেন, এতে করে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর এই রোস্টটা খেতে অনেক ভালো লাগে। ঘিটা যখন দেওয়া হয়ে গেছে, এখন ভালোভাবে হাতাটা দিয়ে আমি হালকাভাবে মিশিয়ে নিয়েছি আর এখন দিয়ে দিচ্ছি উপর থেকে কিছু পেঁয়াজ বেরেস্তা। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা লুতে আছে। পেঁয়াজ বেরেস্তা যখন দেওয়া হয়ে গেছে, এখন হাতাটা দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। কাজটা কিন্তু একটু আলতোভাবে করলেই হবে। পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পর আমি হালকাভাবে মিশিয়ে নিয়েছি আর এখন অ্যাড করে দিচ্ছি আমি কয়েকটা কাঁচামরিচ। আমি মাঝখান থেকে একটু ফালি দিয়ে 4টার মতো কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার ছড়াবে আর জালটাও বের হয়ে আসবে। যেহেতু আজকে জাল রোস্ট রান্না করছি, এজন্য কিন্তু আমি কাঁচামরিচটাই বেশি এখানে অ্যাড করেছি। যদি কেউ কাঁচামরিচটা পছন্দ কম করেন, তাহলে কিন্তু মরিচের গুঁড়াটা বাড়িয়ে দিয়েই এই জাল রোস্টটা রান্না করতে পারবেন। এখন ঢাকনাটা ডেকে অপেক্ষা করছি আমি 5 মিনিটের মতো। ফিরে আসলাম 5 মিনিট পর। 5 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিয়েছি আর চুলার জালটা বন্ধ করে দিয়েছি। এখন হাতাটা দিয়ে আলতোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আর দেখিয়ে দিচ্ছি জলটা কেমন আঠালো হয়েছে। যখন ঠান্ডা হবে তখন কিন্তু আরেকটু আঠালো হয়ে যাবে। এ পর্যায়ে কিন্তু চুলার জাল বন্ধ করে দিয়েছি আর ঢাকনাটা ডেকে আমি রেখে দিব 5 মিনিটের মতো, তারপরে পরিবেশন করে নেব। আমি 5 মিনিট পর পরিবেশন করে নিয়েছি আর দেখলেন তো আজকের এই জাল রোস্ট কত সহজে রান্না করে নিয়েছি। আশা করি আজকের এই জাল রোস্টের রেসিপি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আর যারা আমার সাথে এতক্ষণ ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।